বলবীর, বল উন্নত মমশির। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি সেই বড় বড় চোখ ও বাগনা মানা ঝাঁকড়া চুলের অধিকারী সেই মানুষটাকে আপনাদের সামনে নিয়ে এসেছি, যিনি বিদ্রোহী কবি নামে আমাদের সকল বাঙালির মধ্যে বিদ্যমান। 1976 সালে 29 অগস্ট 77 বছর বয়সে প্রয়াত হন। তারই স্মরণার্থে আজকের এই নিবেদন। কিন্তু আমরা যাকে নেহাতি বিদ্রোহী কবি বলে জানি, তিনি মানুষ হিসেবে আরো বড় ছিলেন। সুভাষচন্দ্র বোসের ভাষায় তিনি ছিলেন জীবন্ত মানুষ, আর তার মতে তাদের প্রাণ নেই, তাই তারা অমন প্রাণময় কবিতা লিখতে পারেন না। দূর প্রবাস থেকে কবিপুত্র ছোট্ট অনিরুদ্ধকে লেখা তার একখানি পত্র থেকে তার সারল্যপূর্ণ ও চঞ্চল পিতৃহৃদয়ের কথা আমরা জানতে পারি। বাবা নিনামনে, তোমারও চিঠি পেয়েছি, চমৎকার লেখা তোমার। তোমাকে এবার সাহেব বাড়িতে চাকরি করে দেব। তোমার ফুল পেয়েছি, চমৎকার ফুল, সুন্দর গন্ধ। ভগবানকে দিয়েছি তোমার ফুল, তিনি তোমার ফুল পেয়ে খুব খুশি হয়েছেন, তোমাকে চুমু দিয়েছেন তিনি। কালি ফুরিয়ে গেল, তাই পেন্সিলে লিখছি। তোমরা বীর ছেলে হয়ে উঠবে, দুষ্টুমি করো না, কেঁদো না, জল ঘেটো না। আমি রোজ তোমাদের দেখে আসি, চুমু খাই, তোমরা তখন ঘুমো, চণ্ডীর সঙ্গে খেলা করবে, ঘুমোলে আমায় দেখতে পাবে, তখন আমি কোলে নেব। আবার ফুল পাঠিও, তোমাদের ভগবানকে দেব। এতগুলো চুমু নাও। ইতি তোমার বাবা। বিদ্রোহী কবিতাটি মুসলিম ভারত ও বিজলিতে প্রকাশিত হওয়ার পর তরুণ সমাজ বিদ্রোহের ভাষায় বাক্যালাপ শুরু করে দিল। 32 নম্বর কলেজ স্ট্রিটের আড্ডা সরগরম হয়ে উঠল। কে যে তার মাথায় ঢুকিয়ে দিলে পত্রিকা বার করতে হবে, মতলবটা তার মাথায় এঁটে বসল। 1 পয়সা দামে ফুলস্কোপ 4 পাতার সাপ্তাহিক পত্রিকা বেরুবে, ধূমকেতু। কিন্তু সবার পকেট ঢুঢু, তবু মনে সংশয় নেই, স্থির বিশ্বাস কাগজ বেরুবেই। কয়েক রিম কাগজ বাকিতে সংগ্রহ করা গেল, কাগজের এক পিঠে ছাপা হয়ে গেছে। এমন সময় এলো কবিগুরুর আশীর্বাণী। আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। অলক্ষণের তিলক রেখা রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দে রে চমক মেরে আছে যারা অর্ধচেতন। পয়লা পৃষ্ঠাতেই তা বসিয়ে দেওয়া হলো। ঘন্টা দুয়েকের মধ্যে 2000 কাগজ উবে গেল। হকাররা এসে ভিড় জমালো, আরো কাগজ চাই। কলেজ স্ট্রিটের ধূমকেতুর আড্ডায় রোজ নতুন সদস্য হতে লাগলো। একদিন হুমায়ুন কবির নামের একটি কিশোর এসে অনেক প্রশ্নের মধ্যে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনারা মাটির ভারে চা খান কেন? জবাবে পবিত্র গঙ্গোপাধ্যায় বলেছিলেন, একটু বসে থাকলে নিজেই উত্তরটা পেয়ে যাবে। একটু পরে নলিনদা অর্থাৎ নলিনকান্ত সরকার এসে ঘরে ঢুকতেই নজরুল আধ ভর্তি চায়ের ভাঁড় শূন্যে ছুড়ে দিয়ে লাফিয়ে বলে উঠল, দে গরুর গা ধুইয়ে। চা ছিটকে পড়ল চারিদিকে, মেঝেতে, মাদুরে, বইয়ে, কাগজে, সবার গায়ে। ভাতটা মাটিতে পড়ে টুকরো টুকরো হয়ে গেল। কবিরের মুখের দিকে চেয়ে পবিত্র গঙ্গোপাধ্যায় বললেন, এখন বুঝতে পারছো এখানে ভারে চা খাওয়ার রেয়াজ কেন? গরুর গা ধুইয়ে দিতেই প্রথম 3 দিনেই 2 ডজন কাপের পঞ্চত্ব প্রাপ্তি ঘটেছে। মাটির ভারের মিঠে আওয়াজ শোনাই তাদের উদ্দেশ্য। নজরুলের মতে
ইংরেজদের ভাষ্যে দিতে চায় প্রাণবন্যা। এমনকি যে জোড়াসাঁকোর বাড়িতে অতি বাকপটুকেও ঢোক গিলতে কথা বলতে শোনা যেত, সেই বাড়িতে তিনি দি গরুর গা ধুইয়ে এই রব তুলে কবিগুরুর ঘরে গিয়ে উঠতেন। কবিগুরু জানতেন নজরুলের স্বভাব, তাই তিনি অসন্তুষ্টি প্রকাশ করতেন না, তার বরং ভালোই লাগতো। তার জীবনে সুরপ্রীতি যেমন ছিল, তেমনি ছিল তার কেশবপ্রীতি, আর তারও ঊর্ধ্বে ছিল তার চা প্রীতি। তিনি তার চুলের প্রশংসা পেলে ভীষণ খুশি হয়ে যেতেন, আর চা চা ছিল তার চরম শিখরে। একদিন তিনি তার বন্ধু শৈলেনকে গিয়ে বললেন, 2 পেয়ালা চা দাও। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, 2 পেয়ালা কেন নজরুল? তাতে কবি জানালেন, 1,00,000 পেয়ালা চা না খেলে নাকি চালা খাওয়া যায় না, তাই আমার 1,00,000 পেয়ালা হতে আর 2 পেয়ালা বাকি। তার আরেকটি দুর্বলতাও ছিল, মোটর কার। মোটর কার এলে তার রক্ষে নেই, যেখানে খুশি তাকে নিয়ে যেতে পারত। তার বন্ধু শৈলজানন্দ মুখোপাধ্যায়ের মতে, পাড়াগাঁয়ের ছেলে নজরুল, তার মোটরে চাপার শখটা কিছুতেই গেল না। মোটরে চড়িয়ে কেউ যদি ওকে জাহান্নামেও নিয়ে যায়, সে তক্ষুনি রাজি হয়ে যাবে।